হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট, ঠিক বিয়েবাড়ির স্বাদে। তো চলুন দেখে নিয়ে এই বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্ট তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে, পুরো প্রস্তুত প্রণালী। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এখানে 6 পিস মুরগির মাংস নিয়েছি এবং মুরগির মাংসটাকে এরকম ছুরি দিয়ে একটু চিড়ে নিয়েছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। মশলার একটা পেস্ট তৈরি করব, সেজন্য আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া। এখানে আমি জয়ফল ও জয়ত্রী একটু পেস্ট করে নিয়েছি 4 চামচের 4/1 গরম মশলার গুঁড়ো নিয়েছি 4 চামচের 4/1। আমি সবগুলো মশলা একটি বাটিতে ঢেলে নিয়েছি। এবার এতে সামান্য পানি দিয়ে এই সবগুলো মশলা একটু ভালো করে আমি গুলিয়ে নেব, এতে করে রান্নার টেস্টটা খুব ভালো হবে। পানি দিয়ে গুলিয়ে এই মশলাটাকে কমপক্ষে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। রান্নার সময় আমি বাকি উপকরণগুলো একে একে দেখিয়ে দেব। এবার তাহলে মূল রান্নায় চলে যাওয়া যাক। মুরগির মাংসগুলো ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি এবং তেলটা যথেষ্ট গরম হয়ে গিয়েছে। এবার আমি এই মুরগির পিসগুলো ভেজে নিব। হাই হিটে এটা ভেজে নিতে হবে। খুব বেশি সময় ধরে এটাকে ভাজা যাবে না, আমি জাস্ট এপিট ওপিট 1 মিনিটের মতো হাই হিটে এটাকে ভেজে নিয়েছি। জাস্ট এরকম একটু কালার হলে এটা উঠিয়ে নিতে হবে। তো আমি মাংস পিসগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে বাকি সবগুলো পিস আমি ভেজে নিব। রান্না করার জন্য আমি পাত্রে 1/2 কাপের মতো তেল দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3 টুকরো এলাচ। দিয়ে দিচ্ছি 1/2 কাপের মতো পেঁয়াজ কুচি। এই সব কিছু একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের রঙটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/2 কাপ বাটা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি, দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি সেই গুলিয়ে রাখা মশলা পেস্ট। আপনাদের সুবিধার জন্য আমি সব উপকরণগুলোই ডেসক্রিপশন বক্সে লিখে দিব, এতে করে আপনাদের সুবিধা হবে, প্রয়োজনে আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। এই সব কিছু খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আসলে মশলাটা যত ভালোভাবে কষানো হবে এটা খেতে ততটা ভালো লাগবে। তো আমি খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করা কাজু বাদাম ও পেস্তা বাদাম। এখানে 1.5 টেবিল চামচ আছে, আমি 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ দই। আমি টক দই নিয়েছি এবং সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না এর উপরে তেল ভেসে উঠছে। সব কিছু যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ। আপনারা চাইলে এ পর্যায়ে পাউডার দুধটাও গুলিয়ে নিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। সব কিছু দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। যখন এটা একটু ফুটে উঠবে, ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা মুরগির মাংস।
দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রয়োজনে একটু পরপর এসে একটু উল্টে পাল্টে দেব। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ। ভিউয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে একটা জিনিস ভুল করে বলে ফেলেছি, তা হচ্ছে আমি আপনাদেরকে বলেছি যে আজকে আমি কাজু বাদাম ও পেস্তা বাদাম পেস্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি কাজু বাদাম ও কাঠবাদাম পেস্ট করে দিয়েছি। তো এই পর্যায়ে আমি এটাকে ঢেকে রান্না করছি। খুব বেশি সময় রান্না করতে হবে না, যেহেতু এটাকে হাই হিটে একটু ভেজে নেওয়া হয়েছিল, তাই আমি 10 থেকে 12 মিনিট অপেক্ষা করব। ভিউয়ার্স, চিকেন রোস্টটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আজকে যেহেতু আমি ফার্মের মুরগি দিয়ে চিকেন রোস্টটা করেছি, তো সেই ক্ষেত্রে এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি। আর আপনারা যদি দেশি মুরগি দিয়ে করতে যান তাহলে সেই ক্ষেত্রে হয়তো একটু বেশি সময় লাগতে পারে। তো এ পর্যায়ে আমি ছড়িয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। জাস্ট নেড়ে চেড়ে এটাকে আমি একটু 2-1 মিনিট চুলার উপর রাখবো, তারপর সেটা চুলা থেকে নামিয়ে নেব। রান্না হয়ে গেল মজাদার বিয়েবাড়ির শাহী চিকেন রোস্ট। খুবই মজার এই চিকেন রোস্ট, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন যে এটা খেতে একদম বিয়েবাড়ির চিকেন রোস্টের মতো হয়েছে। আই হোপ আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।